যে আমি সবসময় আপনাদেরকে বলি যে সফলতা পেতে গেলে অবশ্যই যারা সাকসেস গোট ফার্ম সেই সব ফার্মে ভিজিট করুন এবং তাদের সঙ্গে কথা বলুন। তাদের কাছে হতে পারে একটা উপদেশ আপনার ফার্মটাকে টিকিয়ে দিতে পারে। অবশ্যই তার কাছে এমন একটা ইনফরমেশন আপনি পেয়ে যাবেন যে হয়তো আপনার কাজে আসতে পারে। তো সেই জন্য বলছি একটা ছাড়া 10টা ফার্মে ঘুরুন। দাদাও যে কথাটা বলছেন একদমই বাস্তব কথা, যে অবশ্যই 10টা ফার্মে ঘুরে দেখুন, যে সেখান থেকে কিছু একটা উপদেশ পাওয়া যাবে। অবশ্যই, তাই না? নমস্কার খামারি বন্ধুরা, আমি আপনাদের বন্ধু বিশ্বজিৎ। আজকে আমি অবস্থান করছি হুগলির জারুরা। এখানে একটি গোট ফার্ম তৈরি হয়েছে, ব্রিডিং ফার্ম, যেখানে প্রচুর পরিমাণে বাচ্চা দেখতে পাবেন এবং এখানে যে ঘরটা হয়েছে সে ঘরটা আয়তনে প্রচুর বড়। এখানে বর্তমান এখন 100-র ওপরে ছাগল রয়েছে এই খামারে। সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, চারিদিকে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, এই কথাটি অতি প্রাচীন একটি প্রবাদ বাক্য। কিন্তু আজকে এই ছাগল পালন পশ্চিমবঙ্গে ধীরে ধীরে প্রচুর পরিমাণে হচ্ছে। তাহলে কি পশ্চিমবঙ্গের মানুষ পাগল হয়ে গেছে? না, এটি এমন একটি লাভজনক বিজনেস, তার জন্য কিন্তু মানুষ আস্তে আস্তে ঝুঁকে পড়ছে। আর লাভজনক বিজনেস কেন বলছি, যে আমাদের পশ্চিমবঙ্গে আপনি চিন্তা করে দেখুন, আজ থেকে 5 বছর বা 10 বছর আগে মাংসের কী দামে বিক্রি হতো? 400 টাকা 500 টাকা, এখন 800 টাকা কেজি। কোন জিনিসের দাম বাড়ে? যেটার চাহিদা রয়েছে। তো মাংসের চাহিদা আস্তে আস্তে দিন দিন বেড়ে যাচ্ছে, তার জন্য কিন্তু গোট ফার্মিং আমাদের পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় তৈরি হচ্ছে। তা আজকে সমস্ত বিষয়টা জানবো এবং দেখাবো যে আপনি একটা গোট ফার্মিং কীভাবে সফলতা অর্জন করতে পারেন। সমস্ত বিষয়টা এই ভিডিওতে থাকছে। দাদা নমস্কার। নমস্কার। আচ্ছা, যদি আপনার নাম আর ঠিকানাটা যদি বলতেন। দাদা আমার নাম বুদ্ধদেব সরকার, আমার অ্যাড্রেস চন্দননগর। আচ্ছা দাদা? আমার নাম সৌরভ মান্না, আমারও চন্দননগর কাছেই। আচ্ছা, মানে দুজনে পার্টনারশিপে রয়েছেন? হ্যাঁ, দুই বন্ধু আর কি? হ্যাঁ। বাহ, যৌথভাবে করছেন তাই তো? হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা হঠাৎ গোট ফার্মিং করব মানে এর সঙ্গে যুক্ত হলেন কেন? অ্যাকচুয়ালি বলতে গেলে এটা একটা গল্প আছে। গল্প বলতে আমি নিজে এই প্রফেশনের সঙ্গে যুক্ত ছিলাম না, আমি অ্যাকাউন্টসের কাজ করতাম, আর ও প্রাইভেটেই বিকে স্টিল কোম্পানিতে কাজ করে কলকাতায়। আচ্ছা। তো আমরা গল্প করতে করতে একদিন হঠাৎ করে ঠিক হলো যে মোটামুটি গোট ফার্মটা কী জিনিস। একদিন এই ইউটিউবের থ্রুতেই আমরা ভিডিও দেখি এই গোট ফার্মটা কী জিনিস। তো গোট ফার্মটা দেখতে দেখতে হঠাৎ করে মনে হলো যে আমরা মোটামুটি দুজনে মিলে, আমি এটা হাস্যকথা হয়ে যাবে, যে মোটামুটি 50,000 টাকা করে নিয়ে দুজনে একটা ফার্ম করে দেখি কিরম হয়। তো এবার 50,000 1 লাখ টাকা নিয়ে ফার্ম করতে যখন সময় লাগবে, তো দেখি কীরকম কতটা যাওয়া যায় এগিয়ে। তো যখন আমি মার্কেটে বেরোলাম, নানা ফার্ম ভিজিট করলাম, দেখলাম কোথায় কি আছে, ছাগলের রেটপট তো নিলাম। তারপরে ছাগল তো নিলেই হবে না, ছাগলের খাবার জন্য মোটামুটি তার জন্য টাকা আমাকে আগে থেকে রেখে দিতে হবে। একদম। হঠাৎ করে এই করতে করতে আজকে হঠাৎ করে মোটামুটি 2 মাসের মধ্যে আমরা ডিসিশন নিলাম যে আমরা ফার্মটা করব। তো করার পর হঠাৎ করে চালু হয়ে গেল ফার্মটা। হওয়ার পরে মোটামুটি আজকের ডেটে দাঁড়িয়ে, আজকে 1 বছর 2 মাস 3 মাস বয়স হয়ে গেল ফার্মটা। আজকের ডেটে আমার এখানে মোটামুটি 20 লাখ টাকা ইনভেস্ট হয়ে গেছে। 20 লক্ষ টাকা ইনভেস্ট হয়ে গেছে? 1 লাখ টাকাটা মানে 1 লক্ষ টাকা 20 লক্ষ টাকা দাঁড়িয়েছে। হ্যাঁ হ্যাঁ। বাহ, খুব ভালো। আচ্ছা, আপনারা মানে কতগুলো নিয়ে শুরু করেছিলেন দাদা আপনি? আমরা শুরু করেছিলাম প্রথমে, আমি 15টা ছাগল এনেছিলাম, তার সঙ্গে একটা ব্রিডার এনেছিলাম। আচ্ছা। তার পরের মাসে আমি ভেবেছিলাম যে যখন বাচ্চা দেওয়া শুরু হয়ে মানে আমি প্রথমে গাভিন ছাগলই নিয়েছিলাম। তো গাভিন ছাগল নেওয়ার পরে দেখলাম আস্তে আস্তে বাচ্চা শুরু হচ্ছে, আমার প্রোডাকশানটাও বাড়ছে। তো আমি আরও চিন্তাভাবনা করে, দুজনে আলোচনা করে আমি দেখলাম আরও 15টা ছাগল আমি নিয়ে এলাম, তার সঙ্গে আবার একটা ব্রিডারও নিয়ে এলাম। আপাতত আমি মোটামুটি ওই 1-2 মাসের মধ্যে রানিং করতে আমার 30টা মেয়ে ছাগল আর মোটামুটি 2টো ব্রিডার নিয়ে আমি ফার্ম শুরু করেছি। এখন তাহলে বর্তমান কি 100-র উপরে ছাগল নাকি? হ্যাঁ, বর্তমানে এখন 100-র উপর ছাগল আছে। এই কদিনেই মোটামুটি 100-র উপরে ছাগল? হ্যাঁ হ্যাঁ। বাহ, খুব সুন্দর। দর্শক, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে মাত্র 15টা যখন ছাগল দিয়ে শুরু করে, ফের আবার পরের মাসে আবার ফের 15 পিস কেনে। তো এই করে 30টা ছাগল দিয়ে কিন্তু এখন বর্তমান 100টার ওপরে ছাগল হয়েছে, বাচ্চা কাচ্চা মিলিয়ে আর কি। তো দাদা, ছাগল খামারে এতগুলো বাচ্চা হচ্ছে, এতগুলো ছাগল, আপনার কেমন লাগছে? দুজনের কেমন লাগছে? অবশ্যই ভালো লাগছে। কোন দিকে আপনারা ফোকাস করেছেন যে এই দিকটা ফোকাস করে আস্তে আস্তে আমরা এগিয়েছি? ম্যানেজমেন্টের দিকে ফোকাস করতে গেলে বলতে আপনার যেরকম রেগুলার সময় দেওয়ার একটা বিশাল একটা জায়গা থেকে ভূমিকাটা থাকে, ঠিক আছে। তার জন্য আমরা যেহেতু প্রাইভেটে কাজ করি, তার জন্য আমরা একজন কমতি ফিল হচ্ছে সেই জায়গায়, মানে আমার একজন লোক রেখেছি, তিনি কাজ করেন, সমস্তটা দেখেন। কিন্তু এই বলে এই তো নয় যে তার উপর আমি ছেড়ে দেবো, ঠিক আছে। আমি নিজের দিনের শেষে কাজ শেষে এসেও আমাকে এখানে রোজ 4 ঘন্টা থেকে 5 ঘন্টা সময় দিতে হয়। এটা একটা বিশাল বড় পার্ট থেকেই থাকে।
আচ্ছা, আপনি কি বলতে চাইছেন যারা নতুনভাবে শুরু করতে চায়, তো এই যেরকম আপনি একটা থাকি আবার আসতে হচ্ছে, তো যারা নতুনভাবে করতে চায় কি ওরকমভাবে করলে হবে না নাকি আপনি এই বিষয়টা আপনি কি বলছেন? না, এখানে আবার একটা বড় কথা আছে বলার, অবশ্যই যে যদি সময় থাকে, আমি সময় পাচ্ছি না সেক্ষেত্রে আমার প্রবলেমটা মানে এখানে থেকে যাচ্ছে কিছু খামতি, ঠিক আছে। অবশ্যই আমি তাদের বলবো যারা নতুন করে আসতে চাইছে এই লাইনে, তারা বেকার বসে আছে, আগামী দিনে চাকরির অবস্থা মার্কেটে আপনারা ভালো করে বুঝতে পারছেন কোথায় গিয়ে দাঁড়িয়েছে চাকরির ব্যবস্থা। তো আমি যদি তাকে বলি যে সে যদি নিজে থাকে সেখানে যদি 100% দেওয়ার চেষ্টা করে, তার থেকে তার ডবল ভালো হওয়ার। এই যেটা বর্তমান মানে দাঁড়িয়ে দেখছি এতগুলো ছাগল রয়েছে, আপনি বলছেন যদি আরো নিজেরা যদি আরো মানে দেখভাল করা যেত আরো বেটার কিছু হতো। এটা তো থেকেই থাকে। আচ্ছা, আমরা ওই দিকটা দেখছিলাম আপনার ঘাসের জমি টমিও রয়েছে। হ্যাঁ, ওখানে ঘাসের জমি আছে, আমরা মোটামুটি ঘাসের জমি এখন শীতকালে ঘাসের বাড়ান্তটা একটু কমে যায়, ভালো জন্য এইভাবে করছে। আচ্ছা, আমরা একটু আপনারা তো দেখছিলাম ঘরেরও ভালো টাকা ইনভেস্ট করেছে আর কি, একটু ঘরটা একটু দেখি। হ্যাঁ চলুন, একটু ঘরটা দেখি চলুন। আচ্ছা, এইটাই মূলত ঘর না? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই ঘর করবো এরকম ভাবে, এইটা মানে কিভাবে আপনারা করলেন আর কি? ঘর টোটালটাই আমরা ইউটিউব দেখে যে ছাগল এরকম ভাবে উঁচুতে থাকতে হবে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, উঁচুতে থাকতে হবে সেই ক্ষেত্রে এইরকম ভাবে ঘর করা হয়েছে। আচ্ছা, এগুলো সব সেপারেট করে দিয়েছেন না? হ্যাঁ হ্যাঁ। বাহ। নিচের যে গ্যাস গন্ধ, এটা আসার একটা অনেকটা হাইট, আমার হাইট অনেকটা তোলা আছে, 4.5 ফুট আমার হাইট তোলা আছে। আচ্ছা, যতটা গ্যাস গন্ধ কম আসবে ততটাই ঠিকঠাক ভাবে আসবে। নতুন হলেও ফার্মটা খুব সুন্দর। এই দেখেন, আমি সবসময় বলি যে সবগুলো গ্যাপ ট্যাপগুলো যদি আপনারা ঠিকঠাকভাবে রাখেন না, তবেই কিন্তু একটা ঘর ভালো হবে। কারণ হচ্ছে একটা ফার্মে মানে যদি ঠিকঠাকভাবে প্রপার ওয়েতে করা যায় আর কি, তবেই কিন্তু একটা ভালো মার্জিন লাভ করা যেতে পারে। অবশ্যই। না হলে যদি আমি মনে করি এটা যে কোনো জায়গায় রেখে দেবো, তাহলে কিভাবে থাকবে সেই? কারণ এটাও তো একটা জিনিস, গ্যাস গন্ধ তো থাকতে পারবে না। না। আচ্ছা আচ্ছা, হঠাৎ ভাবে আপনারা মানে এই যে ঘর করবো এটা ইউটিউব থেকে শুরু করলেন? হ্যাঁ হ্যাঁ, মানে এই পরিকল্পনাটা টোটালটাই আমি ইউটিউব থেকে শুরু করেছি। কোনো প্রশিক্ষণ নেননি আপনারা? না না, প্রশিক্ষণ আমরা সত্যি কথা বলতে নিইনি। যেখান থেকে আমরা ছাগল নিয়েছিলাম সেখানে আমরা 2 দিন গিয়ে থেকেছিলাম। তারাই মানে নর্মালি একটা আমার যে মানে যার সঙ্গে আমি কাজ করেছি, মানে যাকে নিয়ে কাজ করি আমি, এবার আমি প্রথম থেকেই বলেছিলাম যে তোমাকে কাজ করতে হলে তোমার ওখানে গিয়ে আমাদের সাথে তোমাকে 3 দিন থাকতে হবে। কারণ আমি থাকার থেকে বড় পার্ট কিন্তু তাকে থাকতে হবে। একদম ঠিক আছে, তাকে ট্রিটমেন্ট করতে হবে। আমি সব সময় তো ডাক্তার বাইরে থেকে ডেকে এনে আমি এখানে করতে গেলে আমার মানে অনেক টাকা মানে বাজেভাবে খরচ হয়ে যাবে। ঠিক আছে, প্রাথমিক চিকিৎসাটা আমার যে থাকে সেই করে। আচ্ছা, ঠিক আছে। আর যখন মেজর প্রবলেম চলে আসে, আপাতত আসেনি আমার মেজর প্রবলেম। আমি যখন সেকেন্ড টাইম ছাগল এনেছিলাম, ঠিক আছে, তো তখন আমার ছাগলের মুখে কিছু ঘা হয়ে গেছিলো, সেই ক্ষেত্রে আমি ডাক্তার ডেকেছিলাম। আর নর্মালি সেরকমভাবে ডাক্তার ডাকতে আমার হয়নি। মানে মোটামুটি আসে কোনো ছাগলের একটু মর্টালিটি রয়েছে, এসে খালি বলে দিল কেন মর্টালিটিটা রয়েছে, তো তারপরে ট্রিটমেন্ট সে দিতে লাগলো। আচ্ছা ঠিক আছে, চলুন আমরা ফাঁকের দিকে যাই। আমার বাচ্চা রাখার জন্য আলাদা স্কেচ করা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাচ্চা রাখার জন্য আলাদাভাবে করেছেন না? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে এই উপরে প্লাস্টিকগুলো দেওয়া আছে না? উপরে এখন শীতকাল চলছে, শীতকালের জন্য যাতে ঠান্ডা হাওয়াটা না নামতে পারে সেই কারণে প্লাস্টিক দিয়ে রাখা হয়েছে। আর এখন দেখুন সব হলুদ ল্যাম্প লাগানো আছে ঘরে। ঠিক আছে, ঘরটা গরম করার জন্য চারিদিকে ঘরটা ঘেরাও আছে প্যাকেট দিয়ে। আচ্ছা, এটা একটা বুটার বাক্স মতো করেছেন না? বাহ। আমি তো মোটামুটি এসে দেখছি খুব সুন্দরভাবে একদম আম গাছের ছাওয়াতে বেশ খুব সুন্দরভাবে একটা মানে ফার্মিং শুরু করেছেন। তো ঘরটা দাদা কতটা হাইটে রেখেছেন আপনি? ঘরটার হাইট বলতে আমার নিচে থেকে ঘরটার হাইট ফাঁকা যেটা বলছেন সেটা হচ্ছে 4.5 ফুট। 4.5 ফুট আছে না? আচ্ছা, ওটা কি ভিতরে পরিষ্কার করা হয় নাকি না? অবশ্যই পরিষ্কার করা হয় 1-2 মাস অন্তর। এবার দেখুন রেগুলার পরিষ্কার করা তো সম্ভব হয়ে ওঠে না, 1-2 মাস অন্তর 3 মাস অন্তর পরিষ্কার করা হয়, নইলে যতটা জমে যাবে ততটা অ্যামোনিয়া গ্যাসটা এবার নিচে থেকে যখন উপরে উঠবে তখন ছাগলের পক্ষে ক্ষতিকারক। হ্যাঁ, সেই কারণে আমরা 1 মাস অন্তর 2 মাস অন্তর আমরা নিচেটাকে পরিষ্কার করি। ফার্মের মেইন বিডার দাদা কোনটা? চলুন। ফার্মের আমার মেইন বিডার এইটা। হ্যাঁ, বাহ, খুব সুন্দর একটা কোয়ালিটি, খুব সুন্দর খুব সুন্দর। আচ্ছা, এটা মানে কত দাঁত হয়েছে দাদা? এটা আমার 6 দাঁত হয়েছে। আর নিয়ে এসেছিলেন কত দাঁতে আর কি? এটা আমি এনেছিলাম 4 দাঁতে। 4 দাঁতে নিয়ে এসেছিলেন? বাহ, এটা দিয়ে এখন সবকিছু মানে সবকিছু ব্রিডিং করেছেন না? হ্যাঁ। আচ্ছা, বাহ বাহ। আচ্ছা, দেখছেন দাদা আপনার তো এখানে প্রচুর বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, প্রচুর বাচ্চা। ব্রিডিং ফার্মে কিন্তু মানে একটা ব্রিডিং ফার্মে গেলে বাচ্চাগুলোই মানে দেখে বোঝা যায় যে এটা ব্রিডিং ফার্ম। অবশ্যই।
আচ্ছা, আপনাদের মানে ভবিষ্যতে পরিকল্পনা কি আছে? আমরা আপাতত আমরা চিন্তা ভাবনা করেছি এখন বাচ্চাটাকেই আমরা সেল করব। 3-4 মাস 5 মাসের মাত্রায় যে বাচ্চাগুলো তৈরি হবে সেগুলো মানে সদ্য দুধ ছাড়ছে, দুধ ছেড়ে খাবার ধরছে, আমরা সেরকমভাবেই মানে দর্শক যে কথাটা বলতে চাইছেন উনি, যে টোটালটা শুধু ব্রিডিং ফার্ম, মানে শুধু বাচ্চাটাই সেল করবে, বাচ্চা তৈরি হবে, বাচ্চা বিক্রি করবে, যাকে ব্রিডিং ফার্মের যেটা হচ্ছে মানে যে ব্রিডিং ফার্ম যার জন্য করা সেরকমভাবেই ওনারা করতে চাইছেন, শুধু বাচ্চাগুলোই সেল করতে চাইছেন, শুধু বাচ্চাগুলো আমরা সেল করতে চাই। আচ্ছা আচ্ছা, এখন তাহলে দাদা মানে টোটাল তাহলে কতগুলো বাচ্চা আছে আমাদের এখানে? এখন আমার কাছে মোটামুটি 40-45টা বাচ্চা। 40-45টা বাচ্চা, হ্যাঁ, ছোট বড় মিলিয়ে। আবার সব হিট মানে প্রেগনেন্টও আছে কিছু ছাগল? হ্যাঁ, আগের বছরে যারা বাচ্চা হয়েছে তার মধ্যে কিছু প্রেগনেন্টও হয়েছে। আচ্ছা, এরকম বাচ্চা আছে। আপনার একটা এতগুলো গেলে একটা বিডার, আর বিডার নেই? হ্যাঁ আছে, আমার আর একটা বিডার রাখা আছে। আর একটা বিডার ওইটা নাকি? হ্যাঁ। একটু চলুন, এটা দাদা কি মানে ক্রস? হ্যাঁ, এটা ক্রসের বিডার আছে। আচ্ছা, বাহ, এটা তো খুব সুন্দর একটি বিডার, গায়ে লোম টোম, এটা দেখলে তো মনে হয় প্রচুর এগ্রেসিভ আর কি। হ্যাঁ, প্রচুর এগ্রেসিভ। হ্যাঁ, প্রচুর এগ্রেসিভ। বাহ, এটা মানে এই দুটো বিডার মানে ছোট ফিমেলগুলোকে এইটা দিয়ে ব্রিডিং করা হয়? ছোট ফিমেলগুলোকে এইটা দিয়ে ব্রিডিং করানো হয়। আচ্ছা, আপনার দাদা এই ল্যান্ডটা কি মানে নিজস্ব জায়গা না? না, আমার এটা লিজ নেওয়া যায় না। আচ্ছা, এই টোটাল এরিয়াটা কতটা রয়েছে দাদা? টোটাল এরিয়াটা আছে আমার এখানে 3.25 বিঘা। 3.25 বিঘা, মানে এই যে গোট ফার্মিং চলছে এটা কতটা এরিয়ার মধ্যে? গোট ফার্মিংটা চলছে মোটামুটি 2 বিঘা জায়গা। 2 বিঘা জায়গার মতো? আচ্ছা, বাদ বাকিটা আমি পোল্ট্রি সেটের জন্য রেখেছি। পোল্ট্রি সেট করেছেন? বাহ, খুব সুন্দর। আচ্ছা দাদা, নতুন যারা শুরু করতে চাইছেন তো তারা কতগুলো নিয়ে শুরু করতে পারে দাদা? মোটামুটি দেখুন, যদি বাণিজ্যিক মানে পদ্ধতিতে যদি খামার করতে চায় তাহলে মোটামুটি খুব কম করে হলেও 15টা নিয়ে শুরু করা উচিত আমার বলে মনে হয়। কারণ আমি যেটা নিয়ে শুরু করেছি সেটাই আমি তাকে বলবো, কারণ আমি তাহলে এগোতে পারবে তাড়াতাড়ি। না হলে কেউ যদি 5টা নিয়ে শুরু করে, সেটা বাণিজ্যিকভাবে হবে না, সেটা বাড়িতে পোষার মতো যদি করতে চায় তাহলে করতে পারে। কেউ বাণিজ্যিকভাবে করতে গেলে মোটামুটি 15 থেকে 20টা। এই যে ঘরটা আপনি তৈরি করেছেন, ঘরটা কি মেন একটা ফ্যাক্টর মনে করছেন যে হ্যাঁ ঘরটা এরকম হলে বা করেছি বলে খুব ভালো একটা কাজ হয়েছে? হ্যাঁ, এটাও বলা যেতে পারে, কারণ আমার ঘরটা মানে বেশি টাকা ইনভেস্ট হয়ে গেছে, ব্যাপারটা সেটা না। ঘর নর্মাল ভাবেই করা যেতে পারে। নর্মাল বলতে কিভাবে? নর্মাল ভাবে আমার যেমন এখানে কাঠের করা আছে ঘরটা পুরোটা, উনি বাঁশের করতে পারেন। যারা নতুনরা আসবে তারা বাঁশের করতে পারে, কম খরচা থেকে শুরু করতে পারে সেখানে। আচ্ছা, মানে বাঁশেরও করতে পারবে, কিন্তু মাচা সিস্টেমটা করলে আমার কাছে বক্তব্য এটাই, ছাগল ফার্মে যদি ঘর তৈরি করতে হয় মাচা সিস্টেম করা অবশ্যই বেটার বলে মনে হবে। এই পদ্ধতিতে মানে মাচা পদ্ধতিতে করতে হবে? হ্যাঁ, মানে ইনভেস্ট কমানো যাবে সেটা বাঁশের করতে পারে? হ্যাঁ, ইনভেস্ট কমাতে গেলে বাঁশের করতে হবে। কিন্তু মাচাটা যেটা রয়েছে, আমি বলছি বাঁশের স্ট্রাকচারটা করতে, মাচাটা যেটা রয়েছে সেটা যেন কাঠের পাটাতন দিয়ে যেন করা হয়। মানে ওটা মাস্ট লাগবেই। না, থাকতে পারে না, ফ্লোরে থাকতে পারে না। আর যদি কেউ ভাবে যে বাঁশের করতে বলছে মানে বাঁশের ফ্লোরটাও মানে যেখানে যার উপরে থাকবে সেটাও যদি বাঁশের হয়, সেটা কিন্তু না। আচ্ছা, বাঁশের ওইটা সরিয়ে যেন কাঠের ওইটা করা। আচ্ছা, বাঁশ দিলে কি ক্ষতি হতে পারে আপনার? বাঁশের ওই যে মানে বাঁশের ওভালটা, ঠিক আছে, ছাগলের পায়ের খুরের প্রবলেম আসতে পারে, পা হড়কে যেতে পারে, অনেকটা গ্যাপ বেশি থেকে যায়, এখানে অনেক সমস্যা থাকতে পারে। তো আমার মতে সেই জন্য আমার মতে যেটা মানে শোবে সেই ফ্লোরটা যেন কাঠের হয় না? আচ্ছা, খাওয়া দাওয়ার দিকটা টোটালটাই আমার যে লোক আছে সে দেখাচ্ছে। দাদা, আপনি মানে এই ফার্মের সবকিছু দেখাশোনা করেন নাকি? হ্যাঁ, আমি করি। আচ্ছা, মানে সকালে কোন টাইমে খাওয়া দেন বা ছাগলগুলো কোন টাইমে বের করেন? সকালে 8:30 থেকে 9টার মধ্যে আমাদের খাবার তৈরি করে তারপরে বার করে দিই, খাবার খেয়ে নেয়। আবার মোটামুটি ধরো 2:30 নাগাদ আবার আরেকবার খাবার দেওয়া হয়। আচ্ছা, মানে খাবারে কি থাকছে এবং সকালবেলা যে খাবার দিচ্ছেন ওটা কি থাকছে? সকালের খাবারে থাকছে আপনার ভুট্টার গুঁড়ো আছে, গমের ভুসি আছে, ছোলার ছিলকা আছে, আচ্ছা, এবং ডালের মুগচুনি আছে, এর সঙ্গে তো ওষুধপত্র মিনারেল মিক্সচার থাকে, ওগুলো দিতে হয়, সঙ্গে খড় একসাথে পাইল করে জলে দিয়ে মিশিয়ে দেওয়া হয়। আচ্ছা, এই মানে কোনো অসুবিধা হয় কোনো ছাগলের সময় কোনো রকম বড় কোনো প্রবলেম হয়েছিল? মোটামুটি যখন খুব বড় কোনো কিছু হয় তখন ডাক্তারকে ডাকতে হয়, তাছাড়া মোটামুটি টুকটাক আমি নিজেই করি। মানে ইনজেকশন আপনি করতে পারেন? আমি নিজেই করি। আচ্ছা, বাহ, খুব ভালো। আচ্ছা, ধরুন আপনি ছাগল খামারে তো সবকিছু করছেন, ডিওয়ার্মিং ঠিকঠাক করেন? হ্যাঁ, 2.5 থেকে 3 মাস অন্তর ডিওয়ার্মিংটা করা। বাচ্চাগুলোর কোন টাইমে দেন ডিওয়ার্মিং? 21 থেকে 1 মাসের মধ্যেই করে দিই। আচ্ছা, ঘাস চাষ তো পাশে রয়েছে নাকি? আছে পাশে, তবে কিছুদিন বাদ
গেছে, যে ঘাসটা আমাদের ছোট ছিল বলে। শীতকালের জন্য গ্রোথ কম হয়েছে নাকি? হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আবার এখান থেকে এখন মেন তাহলে বিটার করা দুটো বিটার আছে। বিটার রয়েছে। আচ্ছা, আপনি কি এখানেই থাকেন? এখানেই থাকি, আমি ফ্যামিলি নিয়েই থাকি এখানে। আচ্ছা, আপনার তাহলে বাড়ি কোন জায়গায়? আমার বাড়ি 24 পরগনা, সুন্দরবন। মানে 24 পরগনা সুন্দরবন কোস্টাল। আচ্ছা, বাহ। আপনি এই গোট ফার্মের সাথে যুক্ত হয়ে কেমন লাগছে? ভালো মোটামুটি, তবে অ্যাকচুয়ালি এর পেছনে সময় দিতে হবে, তাহলে ছাগল বা আর বাচ্চা কাচ্চা এদের সঙ্গে সময় না দিলে এগুলো ব্যবসা করা সম্ভব হয় না, তাই না? হ্যাঁ, এ সময় দিতে হবে। আচ্ছা, আপনি মানে সকাল টাইমটা ছাগলগুলো বের করে খাওয়া দাওয়া দিয়ে তারপরে কি রেস্ট থাকে নাকি? রেস্টে ঠিকই নয়, ওদের ওষুধপত্রের দিকে তখন আবার যেতে হয়, কোনটা ওষুধ খাওয়াতে হবে, কোন বাচ্চা অসুবিধা আছে সেগুলো দেখাশোনা। আপনি কতদিন আছেন এই ফার্মে? আমি আপাতত আমাদের ফার্ম তো 1 বছর 2 মাস হলো বয়স, তো এর মধ্যে আমি প্রথম থেকেই আছি। প্রথম থেকেই আছেন? হ্যাঁ, প্রথমে এই আমাদের ফার্ম চালু হওয়ার থেকেই আমি আছি। সব থেকে বড় দুর্ঘটনা কি হয়েছে ফার্মে? আমাদের একটাই প্রবলেম প্রথমে দেখা দিল, সেটা মুখে ওদের ঘা হয়, যে ওটা কি বলে আমি জানি না ঠিক প্রথমে। আচ্ছা, ওইটার থেকে মুক্তি পেয়েছিলাম, সেখান থেকে আপাতত আর হয় না, সব ওষুধপত্র দেওয়ার পরে। প্রত্যেকের মুখে ঘা হয়ে হয়েছিল প্রথমে যখন ছাগল আমরা কিনেছিলাম, তারপর থেকে মোটামুটি ঠিকঠাক আছে, আর কোনোদিন অসুবিধা হয়নি। আর একটাই কারণ, সেটা হলো আমাদের বাচ্চা ওই দুর্বল হয়, দুর্বল হওয়ার পরেই অনেকগুলো প্রায় 3-4খানা বাচ্চা মারা যায়। এখন আর কি অসুবিধা? এখন আর অসুবিধাটা হয় না, সেইগুলোকে আয়ত্তে এসে গেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ দাদা। ভবিষ্যতে দাদা আর কিছু মা ছাগল কতগুলো থাকবে এরকম কিছু টার্গেট রয়েছে যে এতগুলো আমার মা ছাগল থাকবে? ভবিষ্যতে আপাতত তো আমার এখানে ছোট বড় মিলিয়ে আমার 40-45টা মা ছাগল আছে। আচ্ছা আচ্ছা, আপাতত আমার ইচ্ছা আছে মোটামুটি এটা 70-80 মা ছাগল থাকবে, মা ছাগল থাকবে। আচ্ছা আচ্ছা দাদা, আমাকে একটা পরিষ্কার করে কথা বলুন তো, আপনি তো একটা ব্রিডিং ফার্ম চালাচ্ছেন, মোটামুটি এটা একদম পুরো খোলাখুলি ভাবে কথা বলুন। যারা ট্রেডিং করছে, হ্যাঁ হ্যাঁ, তো তাদের কাছ থেকে ছাগল নিয়ে নতুন যারা খামারে শুরু করতে চাইছে, তারা কি সফলতা করতে পারবে? অবশ্যই পারবে। আচ্ছা, ঠিক আছে, যদি ট্রেডিংটা ট্রেডিংয়ের মতো করা হয়। আচ্ছা, ঠিক আছে, ট্রেডিংটা যদি ট্রেডিংয়ের মতো হয় অবশ্যই পারবে। আচ্ছা, আপনি যে মালগুলো ধরুন 2-3 জায়গায়, আমি কারণ নাম বলছি না, 2-3 জায়গা থেকে নিয়ে এসছেন, হ্যাঁ, তো তাদের কাছ থেকে নিয়ে আপনি পুরো যা বলেছে সেটাই হয়েছে নাকি তাদের থেকে কোনো জায়গায় ঠকে গেছেন বা এরকম কিছু হয়েছে? না না, আমি সত্যি কথা বলতে আমি প্রচুর ফার্ম ঘুরেছি। ঠিক আছে, আমি প্রচুর ফার্ম ঘুরেছি। এটা করার আগে অবশ্যই তাদেরকে বলবো যারা নতুন করছে, প্রচুর একটা কেন, একটার বদলে 10টা ফার্ম ঘুরে দেখা উচিত। ঠিক আছে, সে কি বলতে চাইছে, কি করতে চাইছে, কি রকম ছাগল দিতে চাইছে, তারপরে ছাগল দেখে কেনা উচিত। আর দর্শককে উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, এইখানে দাদা যে কথাটা বলছেন, যে আমি সবসময় আপনাদেরকে বলি যে সফলতা পেতে গেলে অবশ্যই যারা সাকসেস গোট ফার্ম, সেই সব ফার্মে ভিজিট করুন এবং তাদের সঙ্গে কথা বলুন। তাদের কাছে হতে পারে একটা উপদেশ আপনার ফার্মটাকে টিকিয়ে দিতে পারে। অবশ্যই তার কাছে এমন একটা ইনফরমেশন আপনি পেয়ে যাবেন যে হয়তো আপনার কাজে আসতে পারে। তো সেই জন্য বলছি, একটা ছাড়া 10টা ফার্মে ঘুরুন। দাদাও যে কথাটা বলছেন একদমই বাস্তব কথা, যে অবশ্যই 10টা ফার্মে ঘুরে দেখুন, যে সেখান থেকে কিছু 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 একটা উপদেশ পাওয়া যাবে। অবশ্যই, তাই না? এই ফার্মে আসলে হয়তো কিছু একটা উপদেশ পেলাম, ওই ফার্মে গেলে একটা উপদেশ পেলাম, তবেই একটা তৈরি করতে পারবো। অবশ্যই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ দাদা। নমস্কার। এই ফার্মটা আমরা ভিজিট করলাম বা দেখতে এলাম, খুব সুন্দর একটা ব্রিডিং ফার্ম চালাচ্ছেন। আমরা আগামী দিনে আবারও দেখবো যে আপনি ফার্মটা কীভাবে টিকিয়ে রেখেছেন। অবশ্যই। নমস্কার। নমস্কার।